দামোদর বক্ষ বিলাসিনী ছায়া সুনিবিড় গ্রামখানি, যে আজও মায়ের পথপানে রয়েছে চেয়ে, চেয়ে রয়েছে নিষ্পলক কুমুদ কলিকাগুলি ঊর্ধ্বমুখী হয়ে আকাশের পানে। আজও খোঁজে কোন মাতৃহারা তার জননীকে, পথে পথে গান গেয়ে গেয়ে। সতৃষ্ণ নয়নে গোবৎসগুলি চেয়ে রয়েছে যেন ওই দিঘির পানে। ওই তো বুঝি দলঘাস নিয়ে মা এলো বলে, তাদের হামা হামা ডাকে আলুলায়িত কুন্তলা জননী যেন কতই আকুল। আসেন ছুটে নীরব পদসঞ্চারে। আজও দূর দূরান্তের তৃষিত সন্তান আসে ধেয়ে, আসে জয়রাম বাটির তৃষাহরা জননীর পাদপীঠতলে। লুটায় প্রাঙ্গণে আর কেঁদে বলে, কোথায় গিয়াছ চলি জননী আমার, আমারে ফেলিয়া? মা বলেন, যাব কোথা, এই তো হেথায় রয়েছি বসিয়া, তোমা লাগি চিরকাল এ ধরণীর বুকে। আমি জেগে থাকি, চাহো বাছা মুখ পানে, ওঠো আর বার, মা নামেতে ডাকি। অশ্রু ভরা নয়নে তাকায় সন্তান। এ কি রূপ, এ যে জীবন্ত! সহস্র বাহুর ডোরে স্নেহময়ী ধারণ করেন সন্তানকে। নীরবতার আড়ালে শ্রী শ্রী মায়ের সাধনা, যে সাধনা মানুষের জীবন পথে এনে দিয়েছে সন্ধান, যে সাধনা মানুষের জীবনের উগ্রতাকে ধ্বংস করে নরম ফুলের পেলবতায় ভরিয়ে তুলেছে সকলকে। আর দক্ষ শিল্পীর মতো মরমী উদ্যান রক্ষক শ্রীরামকৃষ্ণ শ্রীমায়ের নীরব সাধন জীবনে জল সিঞ্চন করে চলেছেন। কোরক থেকে পাপড়ি দল মেলে ধরেছে, প্রস্ফুটনের ব্যাকুল আবেগে তাকাচ্ছে সূর্যের পানে। পিপাসু সন্তানদের অন্তর ভরিয়ে তোলার জন্য প্রাক সাধন পর্বে মা নীরব। পটভূমি দক্ষিণেশ্বর। মধুর এক রাত। মৃদু গলায় মা ও লক্ষ্মী দিদি গান গাইছেন অপূর্বভাবে, অতি সন্তর্পণে। ভাবের ভজনে অচিন জগতের আমেজ, সে আমেজ ছড়িয়ে পড়েছে ঠাকুরের ঘর অবধি। অমনি প্রশংসা ঝরেছে ঠাকুরের কণ্ঠে। কাল যে তোমাদের খুব গান হচ্ছিল, তা বেশ বেশ ভালো। চুঁই আর রঙ্গন ফুলের 7 লহর গড়ে গাঁথা মালা জগদম্বার গলায়। শোভা দর্শনে ঠাকুর বিভোর, বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরী মানিয়েছে! কে গেঁথেছে এ মালা? আগে শ্রী মা ঠাকুরানী। আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো। মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। জোছনার আলোয় ভরা গভীর রাত, ধ্যানাসনে উপবিষ্টা তপস্বিনী জননী। নহবতের সিঁড়িতে জপনিরতা, নীরব নিশিথিনী। ধ্যানের গভীরে ডুবে আছেন মা, কোনো হুঁশ নেই। লাল পের শাড়ির আঁচল বাতাসে উড়ে উড়ে পড়ছে। নিথর ভাগীরথী তীরে নিশ্চলা যোগিনী যেন। স্নিগ্ধ গলা গলা চাঁদ ছড়িয়ে আছে মুখমণ্ডলে। সেরূপ দর্শনে ধন্য জীবন স্বামী যোগানন্দের। এমনই মায়ের তপস্যার জীবন। এভাবেই কেটে গেছে কত দিন কত রাত। জোছনা রাতে চাঁদের পানে চেয়ে মা প্রার্থনা করেছেন, তোমার ওই জোছনার মতো আমার অন্তর নির্মল করে দাও।